ধুলাইপাড়ের এই জ্যাম হওয়ার কারণ হচ্ছে এখান থেকে 3-4 দিকের গাড়ি যাতায়াত করে। এক তো হচ্ছে ঢাকা থেকে যে গাড়িগুলা খুলনা বরিশালের উদ্দেশ্যে যে গাড়িগুলো আসে সেগুলো এখান থেকেই যায়, এবং এখানে আবার হচ্ছে নারায়ণগঞ্জ, তারপরে এই আশেপাশের কিছু আমাদের বাইকারদের জন্য টোল আলাদা সিস্টেম করা আছে, 10 টাকা বাইর করেই রাখে। দেখি লম্বা সিরিয়াল, এক লম্বা সিরিয়ালে আছে। কখন যে লম্বা সিরিয়াল পাড়ি দিয়ে যাব আমি কখন। 1500 টাকা ভাঙতে নাই, আমার 1500 টাকা দেওয়ার মতন টাকাও নাই। আমার আছে 10 টাকা ভাই, আর আছে পদ্মা সেতুর টোল 100 টাকা। এছাড়া আমি তোমাকে বাবা টাকা দিতে পারবো না। ও তেল ভরার টাকা আছে, তেল ভরার টাকা আছে, তেল ভরার টাকা কি আমি দিব? তেল ভরার টাকা তো দেওয়া যাবে না। এ তো গেল টোল দেওয়া।